এই ফেসবুকে ছেড়ে দেবে? তাহলে তো মান সম্মান চলে যাবে সব। আপনার সংসারে অশান্তি বাঁধাতে চান, কোনোভাবেই পারছেন না। অনেক তাবিজ কবচ কবিরাজ বদ্ধ করেছেন, কোনোভাবেই কাজ হচ্ছে না। আপনাদের জন্য একটা ভালো সলিউশন। আপনি চলে আসুন আমাদের জি বাংলার স্টার জলসার পর্দায়। এখানে যত্ন সহকারে শাশুড়ি এবং বৌমার ঝগড়া শেখানো হয়। ঝালমুড়ি, ঝালমুড়ি। बोलो बोलो कुलचा खाओ, समोसा, मैगी, कटलेट, बोलिए बोलिए।